উড়া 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 আলো বেশি লাগবে না, হ্যাঁ আর বেশি লাগবে না। লাগবে না, না না কে লাগবে না, সব লাগবে। কি পুরো তো কম ভাই, আর কত লাগবে? মিঠুন বসে রয়েছে তা একজন মারো বহু দেরি হবে আপনার মার বাইরে আছে ওর টেবিল সব ওই ফেলা তো তার ওই ফেললাম তার সব ওই ওই গেলে ফেলা সব পাঁচ কিনে আরো মাস্টার লাল তার ওই বিড়ি ফেলতে গেলাম সব লাগা দে ওই নেই ভালো মিলে ভালো করে কলাম ওই নেই বাগান থেকে তো নেই আইটা দেখা ওই দিকে দেখা এদিকে দেখা কেবল বুঝলো হবে খেয়াল রেখে মনে রাখা ওই নেই না ভালো বুঝলো না
তুই চেক লিয়ে যা। মিঠুন কোনো জায়গায় যেমন গ্যাপ না থাকে, মাঝখানে বুঝি ওদিকে ওই পাশেরটা কম হয়ে গেছে, দাদা বুঝি হালকা সার এগুলো দেয় দিয়ে গেছে, ওই যে ওই পাশেরটা, হ্যাঁ যেদিকে কম হয়ে গেছে এগুলো যেখানে কম, তবে এক লেভেলে থাকা লাগবে, এক লেভেলে করতে হবে, কিছু করার নেই। দাদা উপরে উঠে একজন তোমার জিনিস, তোমার জিনিস আমার বাসবার কি হয়েছে? আমার বাসবারে আমার বাসবারটা নিয়ে আসি বলেছে।
বেশি কোন মতো কোন দিক বাকি এখন তো এই সেল কোন দিকে না এই ভাগা না Gracias.